আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইমরান অটোস। আমাদের কাছে একটা 250cc বিগ হামার এটিভি পড বাইক আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফিউ মান্থস ইউজড হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিউজ সাইজ একদম। 250cc এয়ার কুল্ড ইঞ্জিন আছে আর 12 ইঞ্চি অ্যালুমিনিয়াম হুইল আছে। চাকাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন পুরো খুবই ফ্রেশ, একদম নতুনের মতোই। আর সামনে দুটো এক্সট্রা লাইট পাবেন, ডিজিটাল মিটার আছে। লাইটগুলো জ্বালো।